নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। আজকে হচ্ছে ইন্ডিয়ান স্ট্রিট ফুড চ্যালেঞ্জ নিয়ে আমরা চলে এসেছি। তো এখানে অনেক রকম খাবার আছে। কি কি রয়েছে বলে দাও। প্রথমেই রয়েছে ম্যাগি, পিৎজা, ফুচকা, দই ফুচকা, এটা দই ফুচকা, স্যান্ডউইচ আর পেস্ট্রি। আর এখানে রয়েছে মাজা। মাজা আর পেস্ট্রিটা শুধু কিনে আনা হয়েছে, বাদ বাকি সব হোমমেড, আমি বানিয়েছি। তো চলো খাওয়া স্টার্ট করি। আর অবশ্যই খেলার শেষে যে সবকটা রাউন্ড মিলিয়ে আর কি বেশিবার হেরে যাবে সে পানিশমেন্ট পাবে। বাবা, আজকেও পানিশমেন্ট? অবভিয়াসলি। তো তুমি প্র্যাকটিস করে এসেছো তো আজকে? না, আমি কিছু প্র্যাকটিস করিনি। প্র্যাকটিস কি আর এ নিয়ে আর কি প্র্যাকটিস? এটা কি খেলা কোনো যে ফুটবল প্র্যাকটিস করব? ক্রিকেট খাবার প্র্যাকটিসটা করে এসে বসবে তো আমার সাথে। না, সেটা করিনি। তাহলে আবার শাস্তি খেতে হবে। আর কি করব, ভাগ্যে যদি তাই লেখা থাকে তাই হবে। তো চলো স্টার্ট করি। আগে ফার্স্টে কি খাবে? ম্যাগিটা খেয়ে নি আগে, নাকি? ম্যাগিটা ঠান্ডা হয়ে গেলে অসুবিধা হবে। তো এই না ফর্ক নাও। চলো স্টার্ট করছি খাওয়া। একদম। আর মাজাটা যখন তখন খেতে পারো। তাই? হ্যাঁ, কারণ না যদি সাইড লাগে। খুবই চেষ্টা করছে আমাকে শাস্তি দেওয়া। চুপচাপ খেয়ে যাচ্ছে, কোনো কথা নেই। খুব ভালো বানিয়েছো, খুব ভালো বানিয়েছো। ম্যাগি আবার ভালো মন্দ কি? কি কথা বললাম? কমপ্লিট? আমি খেয়ে নি। হ্যাঁ, খেয়ে নাও, ধীরে ধীরে খাও, তাড়াতাড়ি কেউ না। প্লেটে সব লেগে যাচ্ছে। জিতে গেছি আজকে। শুরুটাই বোঝা যায় যে কে জিতবে, তাই না? এখন পাল্টাতে পারো, দেখা যাক। ধীরে ধীরে খাও, আস্তে আস্তে খাও, বেশি তাড়াতাড়ি খেও না। গুড। তাহলে একটা শেষ হয়ে গেল আমাদের। ফার্স্ট রাউন্ডে আমি হেরে গেলাম। এবার সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডটা আমি বলে দিই কি খাবো। কি খাবে বলো? স্যান্ডউইচটা খাই। ঠিক আছে, স্যান্ডউইচ। আচ্ছা, আমি একটু মাজাটা নিয়ে নিচ্ছি। মাজা নিয়ে নেবে? মাজা খোলার অবধি টাইম দিলাম, আমিও শুরু করলাম না। আমি আমার মাজাটা খুলে, এটাই বুদ্ধিমানের কাজ হবে। তুমি এত আমার সাথে বুদ্ধি অ্যাপ্লাই করো না তো, অন্য জায়গায় অ্যাপ্লাই করো। বলো, শুরু করলাম। চিকেন পিৎজা। দারুণ মানে পিৎজা না তো, চিকেন স্যান্ডউইচ। কিছু উল্টোপাল্টা বলছি। দারুণ হয়েছে। বড় বড় কামড় দিচ্ছে কেন? আরাম করে খাও। হা করে কামড় দিচ্ছে একেবারে।
একদম মোর বেঁধে নেমেছে যে হারাবেই আমাকে। মাজা দিয়ে গিলছে। তাড়াতাড়ি খাওয়া যায় না। মিক্সিতে চাপ করছে। কি বলছে কি হাই স্পিড চালিয়ে রেখেছে মিক্সি। কথা বলা যাবে না এখন। ভালো ব্যথা হয়ে গেছে। হয়ে গেছে। বাবা কি আনন্দ। তোমার এত টাইম লাগবে না, মিক্সিটা তো ফাস্ট না। হ্যালো টেকনোলজি কমপ্লিট। তাহলে একটা রাউন্ডে ফার্স্ট রাউন্ডটায় আমি হেরে গেছি, সেকেন্ড রাউন্ডটায় তুমি হেরে গেছো। ধরুন সমান সমান। আমি দই ফুচকাটা খেয়ে নিই। দই ফুচকা না ফুচকাটা নুয়ে যাবে। হ্যাঁ তাই খাও, মজা খেয়ে। চলো স্টার্ট করো। অলরেডি গেছে গো। তো জিতবই। চাপ বলো। বলেনি কেউ। হ্যাঁ সবাই জানে আমি জিতবো। সেই 6 মতন দিয়ে দেবো গোল। হবে না? আজকে আমি জিতবো। কি আনন্দ। বাবা ফুচকা খাবার তোমার ঝাল ছিল। চলো নেক্সট একটু মাজা খেয়ে নি। অবশ্যই পেস্ট্রিটা একদম লাস্ট খাবো, তাই তো? হোমমেড পিৎজা কেমন হয়েছে দেখা যাক। দারুণ বানিয়েছো, দেখে তো মনে হচ্ছে। দেখতে ভালো হয়েছে, খেয়ে বলতে হবে। ভেজ পিৎজা বানিয়েছি, একদম টপিংস গুলো হেভি। দারুণ হচ্ছে। আর একটু গরম গরম খেতে পারলে বেশি ভালো লাগতো। ভিডিও চট করে ঠান্ডা হয়ে গেছে। ডমিনোজ আর পিৎজা হাটের থেকে কিছু কম না। জানি বলে হোমমেড, এটা ডমিনোজের বাক্স থেকে বার করলে খেয়ে যাবে লোক। থ্যাংক ইউ এত প্রশংসা করার জন্য। এটা ধীরে ধীরে খাও না হ্যাঁ তুমি তাহলে এক প্লা বলো।
প্রশংসা করতে হবে না, তুমি দিলে খাও। এটা ভীষণ শুকনো হয়ে গেছে। খেতে পারছো না? এত প্রশংসা করে চুপচাপ বসে আছে। কি করতে হচ্ছে? ভালো করে না চিবিয়ে তো হবে না, একটু টাইম কনজিউমিং খাবার। পেট ভরে গেছে। না খাওয়া যাচ্ছে না সত্যি, বেসটা একদম টাইট হয়ে গেছে। হ্যাঁ থাক থাক খেয়ে নাও বাবা। সত্যি গো, আমি মেয়ে না। ভেজে খাও। দিলেই তো খাচ্ছি, আর কত দিয়ে খাবো? হ্যাঁ রাখো, আমি বলেছিলাম আমি জিতবো। আজকে নিশ্চয়ই তুমি প্র্যাকটিস করছো কদিন? নো প্র্যাকটিস, আমার অত টাইম নেই। তাহলে হতে পারে না এত ফাস্ট ইমপ্রুভমেন্ট। মুশকিল। বাবা এরকম হারিয়ে দিলাম। শেষ করো। হারিয়ে দিলে? তাই বলো? আমি ভাবলাম হেরে গেলে বলছো। না না, হারিয়ে দিলে আমাকে। তো এটাতে তাহলে পেস্ট্রিটা কে জিতলো কে হারলোর কোনো ব্যাপার নেই, আমি অলরেডি জিতে রয়েছি। কেন? 3টে রাউন্ডে আমি জিতে গেছি। হ্যাঁ, 3টে কোথায় ছিল? 2টো ছিল তো। দেখেছো কিরম চোট্টামি করে?
একটা রাউন্ডে তুমি ম্যাগি আমি জিতলাম, ম্যাগি তুমি জিতেছো, ব্রেডটাও তো আমি জিতলাম। কি কথা! দেখে নাও, তোমরা দেখে নাও তো। ভালো ব্যথা হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে তুমি শুধু ম্যাগিতে জিতেছো, তো এটা খেয়ে নাও তাড়াতাড়ি, নেক্সট খাচ্ছি তো। রাউন্ডে যাবো তো। না কি রে বাবা, আপনি নাকি খাচ্ছে? ওয়েট করো, এটা খেয়ে নিই আমি। আরেকটাতে জিতে গেলাম। লাইন লাগিয়ে দিয়েছো আজকে, বাপরে। না, অত দরকার, অত খাওয়া যায় বলো তো? তুমি আজকে শাস্তি পাচ্ছ, কঠিন কঠিন সব শাস্তি নিয়ে আসবো তোমার জন্য আজকে। সেই ভয়ে তুমি পেস্ট্রিটাও দেরি করে করে খাবে। এই কথাটা চিন্তা করতে করতে কি আমার জন্য এত কঠিন শাস্তি নিয়ে আসবে। পলিসি পলিসি কমপ্লিট। বাবা যাক, পেস্ট্রিটা খাওয়া যাবে তাই। চলো তাহলে পেস্ট্রি খাওয়া যাক। পেস্ট্রিটা যে জিতবে সে জিতে গেল, তাই তো? না গো, আগে না, তুমি তাহলে খেলার নিয়মটা শেখোনি, প্রথমে শোনোনি। আমি শুধু জিতে যাওয়ার নিয়মটা জানতে চাই। জিতে যাওয়ার মানে নিয়মটা খেতেও হবে হচ্ছে, আর বইটা হয় নাকি কখন? আর কি করা যাবে, তুমি তাড়াতাড়ি খেলে জিততে, তাই না? এটা আমি আস্তে ধীরে খাই, রিল্যাক্স মোডে। বেশ ভালো লাগে না? কোনো তাড়া নেই, হারলে হারলাম। ভালোই খেতে গো, টেস্টি। ভালো করে। যা, এটাকেও আমি দিতে গেলাম। আমি না একমাত্র ম্যাগিটা খেতে পারি। ম্যাগিটা আমার সাথে খুব বেইমানি করেছিল আসলে, কাগজের প্লেটের মধ্যে লেগে গেছিল, আমি তুলতে পারছিলাম না আর ফর্কটা দিয়ে। হাতে তুলে খেয়ে নিতে পারলে আমি ফার্স্ট হয়ে যেতাম ওটাতেও। তাহলে কি হবে? জিতে গেছো। এবারে কি শাস্তি দেবো তাহলে? তোমাকে একটা প্রাইজ দিচ্ছি। না, আমার প্রাইজ চাই না, আমি আজকে শাস্তি দেবো। তাই জিতে গেলে তো প্রাইজ হয়। সেটা অন্য কোনো দিন নিয়ে নেব না হয়, আবারও তো আমি জিতবো না। কি শাস্তি দেবে রে ভাই? দেখা যাক কি শাস্তি দেওয়া যায়, বেশ সুন্দর দেখে শাস্তি। বাবা, শাস্তির আবার সুন্দর পচা খারাপ এরকম হয় নাকি? হ্যাঁ, মানে পচা মানে হচ্ছে কি, খুব ইজি শাস্তি হচ্ছে পচা, মানে ভালো দেখতে শাস্তি দেবে, সুন্দরী কঠিন শাস্তি সুন্দরী টাইপের এরকম শাস্তি। ও চলো চলো, পানিশমেন্ট রাউন্ড নিয়ে চলে আসছি। এ কি করেছো গো? পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। বাবা, পানিশমেন্টটা লুকানো আছে এর ভিতরে। হ্যাঁ, বাহ, তাতে করে খোলো দেখি। চলো খোলা যাক। দেখতে পেয়েছো নাকি? না,
এত ভালো ভালো খাবার খেয়েছো, এরপরে হজম করার জন্য দুটো কাঁচা লঙ্কা চিবিয়ে খাও। ভালো না শাস্তিটা, বলো? এটা লঙ্কা সাইজ, গাছের লঙ্কা না, জানোই তো কেমন ঝাল না মিষ্টি। এটা আমি পারবো না। একটা খেতেই হবে কি, এটা তো শাস্তি। আমি নাও না না না, এই রাউন্ডটা আমার লাগবে না, তুমি খাও, ভালো হবে। এটা কিছু খাও। এখান থেকে গন্ধ আসছে। না ঝাল অত নাকি ঝাল, তুমি তো ঝাল খেতে পারো। ওইটুকুনো খেয়ে এরকম অবস্থা, পুরো আর খেতে হবে ঝাল। খেয়ে দেখো। না, আমি শাস্তি পাইনি, আমি কেন খাবো? গন্ধ আসছে ভালো, ব্যাস আর খেতে। তো চলো, আর খেতে হবে না, এখানেই তোমাকে ক্ষমা করে দিচ্ছি আমি। খঙ্কু। হ্যাঁ, কি কপু? খঙ্কু। আচ্ছা আচ্ছা, ওরকম। তো চলো, এটা হয় ওপার করে দাও, নয়তো এপার করে দাও। ওপারে কর। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমাদের চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি, আর পাশে থাকা বেল আইকনে অল সিলেক্ট করে রেখো যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন পাও। অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলো না। তো চলো, আবার নেক্সট ভিডিওতে তাহলে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।